আসসালামু আলাইকুম বিয়স এ ওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং নতুনত্ব এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর এবং অসাধারণ এবং ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের ভিক্টর মডেল নাম্বার ভিক্টর সিলিং ফ্যান, খুবই সুন্দর সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 017733117640 01988881771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল মোটর এবং হেভি মোটরের একটি সিলিং ফ্যান, সর্বোচ্চ বড় সাইজের মোটর এবং এটার নামটা হলো গিয়ে ভিক্টর এবং সবার পরিচিত ব্র্যান্ড এবং সবার পরিচিত মডেলটা কিন্তু ভিক্টর মডেল এবং কি অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং নজর কাড়া এবং আকর্ষণীয় মডেল একটি সিলিং ফ্যান, একদম পাওয়ারফুল এবং শক্তিশালী। খুবই সুন্দর। দর্শক দেখেন সিলিং ফ্যানটা দেখেন, খুবই সুন্দর এবং একদম বডিতে কিন্তু সুন্দর গোল্ডেন কারুকার্য করা আছে। গোল্ডেন চারো সাথে কিন্তু গোল্ডেন কারুকার্য করা আছে। দেখেন গোল্ডেন কারুকার্য, গোল্ডেন সাথে গোল্ডেন কারুকার্য দেখেন, এই যে ছবি এরকম হবে, একদম হুবহু এরকম হবে এবং কি নিচেও গোল্ডেন কারুকার্য করা আছে এবং পাখাটা কিন্তু দর্শক একদম সিম্পল। পাখাটা কিন্তু কোনো সিম্পল, একদম পাখাটা কিন্তু আপনার ময়লা হবে না এবং ডাস্টবিহীন এবং 100% অ্যালুমিনিয়ামে তৈরি। দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া, সে কারণে বাতাসের ডেলিভারি অনেক বেশি বাতাসের ডেলিভারি হবে এবং কি বাতাস হবে একদম স্মুথভাবে বাতাস হবে, ঝড়ের মতো বাতাস হবে এবং কি তখন পাখাটা কিন্তু দর্শক সম্পূর্ণ অ্যালুমিনিয়াম তৈরি, মানে 100% অ্যালুমিনিয়াম তৈরি যায়। সে কারণে আপনার জং ধরবে না এবং কালো হবে না এবং মরিচা পড়বে না, মানে 100% অ্যালুমিনিয়াম কারণে জং ধরবে না এবং কি বাতাস হবে একদম শীতল এবং ঠান্ডা বাতাস হবে, ঝড়ের মতো বাতাস হবে। দর্শক, যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘ মেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, এটার ভিতরে আপনার হবে কিন্তু আপনার 3টা কালার হবে। দর্শক 3টা কালার, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। দেখেন এটা অফ হোয়াইট কালার, আর একটা আছে ব্ল্যাক কালার। এই দেখেন 3টা কালার, 3টা একটা দিয়ে এক কালার, একটা কালার, মোট 3টা কালার। দর্শক যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এখানে একটা কালার, একটা ব্ল্যাক কালার, 3টা কালার। দর্শক যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি সিলিং ফ্যান এবং নজর করা সিলিং ফ্যান এবং কি প্রতিটি জায়গায় কিন্তু মেড ইন পাকিস্তান এবং খোদাইকিতে লেখা আছে। প্রতিটা জায়গায় এবং খোদাইকিভাবে লেখা আছে। আমি দেখাই দেবো খোদাইকিভাবে লেখা আছে, সেটা আপনি এখন দেখাই দেবো কীভাবে আমি অরিজিনাল পাকিস্তানি ফ্যান চিনবেন। দর্শক সেটা দেখাই দেবে। দেখেন খোদাইকিভাবে লেখা আছে মেড ইন পাকিস্তান, একদম খোদাইকিতভাবে মেড ইন পাকিস্তান লেখা আছে। এই দেখেন একদম খোদাইকিতভাবে, এই দেখেন মেড ইন পাকিস্তান একদম খোদাইকিতভাবে লেখা আছে এবং কি সালটা পর্যন্ত খোদাইকিত লেখা আছে। এই দেখেন নাজির ইন্ডাস্ট্রি এবং পিওর কপার, পিওর কপার মানে 100%। এই মোটরটা কিন্তু অনেক একদম হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর। দর্শক 100% কপার মানে 100% তামা দিয়ে তৈরি করেছে মোটরটা, কিন্তু অনেক হেভি, একদম সর্বোচ্চ হেভি মোটর। দর্শক দেখেন 100% তামা, একদম গ্যারান্টি সহ 100% তামা দিয়ে তৈরি করেছি। আর সবচেয়ে বড় কথা লাগে আপনার এটা কিন্তু আপনার ডাবল ব্যারিং তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় কিন্তু দর্শক সিঙ্গেল ব্যারিংয়ের, এটা কিন্তু আপনার ডাবল ব্যারিং তৈরি। সে কারণে বাতাসের স্পিড অনেক বেশি এবং কি স্মুথভাবে ঘুরবে এবং কি সাউন্ডলেস, শব্দ দেবেন কোনো সাউন্ড হবে না এবং শব্দ হবে না এবং বাতাস হবে দর্শক ঝড়ের মতো বাতাস হবে এবং 100% কপারে তৈরি মোটর। দর্শক আর সবচেয়ে বড় কথা লাগে এটা লাগে আপনার এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার সারা মাস চালাবেন দর্শক, আপনার বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 1 থেকে 150 টাকা, মাত্র সারা মাস চালালে 1 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, মানে এনার্জি সেভ এবং বিদ্যুৎ সাশ্রয়ী দর্শক সিলিং ফ্যান। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই প্রথম এনার্জি সেভ বিদ্যুৎ
সাশ্রয়ী সিলিং ফ্যান এবং কি দর্শক অরিজিনাল পাকিস্তান এবং প্রতিটি জায়গায় খোদাই কিন্তু লেখা আছে এবং বক্সের গায়ে লেখা আছে দেখেন পাকিস্তানের ঠিকানাটাও লেখা আছে দেখেন দর্শক এদের পাকিস্তান ঠিকানা লেখা আছে জিটি রোড গুজরাট পাকিস্তান খোদাই দেবে প্রতিটি জায়গায় খোদাই দেবে লেখা আছে একদম দেখেন প্রতিটি জায়গায় খোদাই দেবে লেখা আছে মেড ইন পাকিস্তান নাজির ইন্ডাস্ট্রি এবং কি আমাদের নিজস্ব ইনপুটে মালে দেন আলামিন ইউটিক আমার নাম নিজের নামে আলামিন লেখা আছে আলামিন ইউটিক লেখা আছে খোদাই দেবে প্রতিটি জায়গায় কিন্তু খোদাই দেবে লেখা আছে দর্শক অবশ্যই লেখাটা দেখে কিনবেন এবং প্রতি জায়গায় মডেল নাম্বার দিয়েছেন ভিক্টর একদম ভিক্টর লেখাটা অবশ্যই খোদাই দিতে হবে লেখা দেখবেন মেড ইন পাকিস্তান পাক পাঞ্জাব ব্র্যান্ডের মেড ইন পাকিস্তান দর্শক আমার ভিডিও দেখে কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় পুরীর মধ্যে ডেলিভারি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি দর্শক আমরা এতে অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহ সাশ্রয়ী মূল্য দর্শক প্রাইস রাখবো অনলি 7,250 টাকা মাত্র 7,200 টাকা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাকা ডিজাইন সিলিং ফ্যান মাত্র 7,200 টাকা দর্শক আমার মোবাইল নাম্বার বলে দেবো আবার 017733117640 0198881 এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন আল্লাহ হাফেজ